নমস্কার, কলাবৃত্তের পক্ষ থেকে প্রত্যেককে জানাই সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা। বাচনিক আয়োজিত হিমেল পরশে কলাবৃত্তের নিবেদন, এসেছে শীত গাহিতে গীত। ষড়ঋতুর এই দেশে শীতের অবস্থান পঞ্চমে। নবান্নের ঋতু হেমন্তের হাত ধরেই তার আগমন। ঠান্ডা বাতাস শিশির ভেজা ঘাসের ডগায় মুক্তোর মতো দানা, আর হিমেল হাওয়ার শিহরণ দিয়েই শীতের শুরু। নিরবতা ও অন্ধকারের অনুভূতি নিয়ে সে আসে, কিন্তু নির্মমতার মাঝেও তার মুগ্ধতাকে আমরা এড়াতে পারি কি? শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো, গানের বেলা শেষ না হতে হতে মনের কথা ছড়িয়ে এলো মেলো, ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে। মনের কথা যত উজান্তরীর মতো পালে যখন হাওয়ার বলে মরণ পানে নিয়ে চলে, চোখের জলের সচ্ছে তাদের টানে পিছু ঘাটের পানে, যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আসল মাথায় দিয়ে, ঘোরে তারা শুকনো পাতার পাকে কাঁপন ভরা হিমের বায়ু ভরে, ঝরা ফুলের পাপড়ি তাদের ডাকে লুটায় কেন মরা ঘাসের পরে। হলো কি দিন সারা, বিদায় নেবে তারা, এবার বুঝি কুয়ার সাথে লুকিয়ে তারা পৌষ রাতে ধুলার ডাকে সারা দিতে বলে, যেথায় ভূমি তলে একলা তুমি প্রিয়ে বসে আছো আপন মনে মাথায় আঁচল দিয়ে, মন যে বলে নয় কখনোই নয়, ফুরায়নি তো ফুরাবার এই ভান, মন যে বলে শুনি আকাশময় যাবার মুখে ফিরে আসার গান। দীর্ঘ অপেক্ষার শেষে প্রাপ্তির আনন্দে উজ্জ্বল হলুদ পাতার ঝরা খামে চিঠি আসে শীতের, ধরিত্রীকে সে জানায় তার আগমনের বার্তা। হিমশীতল বাতাসে উত্তরের পথ ধরে ঘন কুয়াশার উত্তরীয় গায়ে সে এসে দাঁড়ায় ভালোবাসার পৃথিবীতে নিজেকে রিক্ত করতে। বলে, আমি এসেছি আমার বহু প্রাচীন যুগের শূন্যতা নিয়ে, তোমার কাছে আমি আমার সবটুকুই সমর্পণ করলাম, আমাকে পূর্ণ করো, সিক্ত করো, সুন্দর করো। ধরিত্রী বলে, এসো এসো, তোমার সব রিক্ততা আমি পূর্ণ করব, তোমার শুভ্রতার পাষাণ ভেঙে আমি তোমাকে পরাবো নবীন বসন, বাজাবো সোনার বাঁশি, পুরাতন সব খুশিয়ে তোমাকে পলাশ রেণু মাখিয়ে করে তুলব রঙিন, তার আগে
তুমি তোমার আনন্দের সাথী করো আমাকে, আমলকির ডালে ডালে তোমার নৃত্য সঙ্গী করো, আমার সব খোয়ানো মনটাকে আনন্দে ভরিয়ে দাও। লাগলো নাচুন আমলকির এই ডালে ডালে, শীতের হাওয়ার লাগলো নাচুন আমলকির এই ডালে ডালে, পাতাগুলি শিরশিরে ঝরিয়ে দিল তালে তালে, শীতের হাওয়ার লাগলো নাচুন আমলকির এই ডালে ডালে। শীত এলো তার হিমেল পরশ নিয়ে, প্রেমের অবারিত উৎস হয়ে উত্তুরে হাওয়ার ছোঁয়ায় এ এক অনাস্বাদিত প্রেমের শিহরণ। শিউলি ফোঁটা ফুরলো যেই শীতের বনে, এলে যে সেই শূন্যক্ষণে, তাই গোপনে সাজিয়ে ডালা দুঃখের সুরে বরণ মালা, গাথি মনে মনে শূন্যক্ষণে দিনের কোলাহলে, ঢাকা সেটি চৈপের হৃদয় তলে, রাতের তারা উঠবে যবে সুরের মালা বদল হবে, তখন তোমার শোনে মনে মনে। শীত যদি তুমি মরে দাও ডাক দাঁড়ায় দাঁড়ে, সেই নিমেষেই যাব নির্বাক অজানা পারে, নাই দিল আলো নিবে যাওয়া বাতি, শুকনো গোলাপ ঝরা যুথি জাতি, নির্জন পথ হোক মোর সাথী অন্ধকারে, জানি জানি শীত আমার যে গীত বিনায় নাচে, তারে হরিবারে কভু কি তোমার সাধ্য আছে, দক্ষিণ বায়ে করে যাব দান, রবি রশ্মিতে কাঁপিবে সে তান, কুসুমে কুসুমে ফুটিবে সে গান লতায় গাছে, যা কিছু ধুলায় চাহিবে চুকাতে, ধুলা সে কিছুতে নারিবে লুকাতে, নবীন করিয়া নবীনের হাতে সপিবে কবে। হেমন্তের শেষে শীতের কোমল ছোঁয়া আর কুয়াশার সাদা চাদরে পৃথিবী আজ মোহময়, শুষ্ক বাতাস আর উত্তরে হাওয়া জীর্ণ জলার ছদ্মরূপে প্রকৃতিকে পরিণত করে তুলেছে এক অপূর্ব রূপবান তাপস রূপে। সোনামেশা সবুজের ঢেউ স্তম্ভিত হয়ে আছে সেগুন বনে, বেগুনি ছায়ার ছোঁয়া লাগা ঝুরিনামা বৃদ্ধ বট ডাল মেলেছে রাস্তার ওপার পর্যন্ত, ফলশাক গাছের ঝরা পাতা হঠাৎ হাওয়ায় চমকে বেড়ায় উড়ে, ধুলোর সাঙাত হয়ে কাজ ভোলা এই দিন উধাও বলাকার মতো লীন হয়ে গেছে নিশিম নীলিমায়, ঝাউ গাছে মর্মধ্বনিতে মিশে মনির মধ্যে এই কথাটি উঠছে বেজে, আমি আছি আমি আছি। শুইবে না সে পাতায় ভাসে চঞ্চলতা, তাই তো আপন রঙ ছালো ঝুমকুলতা, উত্তর বার জানান শাসন পাতল তপে শুষ্ক আসন সাজুক সবার হাত, এই নীলাকার অপ্তরুলে শিউলি গুলি ভয়ে মনে মনের উপরে। শীত এমনই একটা ঋতু, মলিন হিমের মাঝে
ছোট্ট উষ্ণতার কোমল পরশ বুলিয়ে দেয় সে। হিমেল হাওয়ার আবেগ সব রুক্ষতার গায়ে তার স্নিগ্ধ শীতল হাতখানি রেখে বলে, ডেকেছো আজি, এসেছি সাজি হেমোর লীলাগুরু, শীতেরও রাতে তোমার সাথে কি খেলা হবে শুরু, ভাবিয়াছিন গীতবিহীন গোধূলি ছায়ে হলো বিলীন, পরাণ মম হিমে মলিন আড়াল তারে ঘেরি, এমনক্ষণে কেন গগনে বাজিল তব ফেরি, উতর বায় কারে জাগায় কে বুঝে তার বাণী, অন্ধকারে কুঞ্জ দ্বারে বেড়াই কর হানি, কাঁদিয়া কয় কানন ভূমি কি আছে মোর কি চাহ তুমি, শুষ্ক শাখা যাও যে চুমি কাঁপাও থর থর, জীর্ণ পাতা বিদায় গাথা গাহিছে মর মর। শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যাই বুঝি ওই ডেকে ডেকে, শীতের হাওয়ায় লাগলো নাচুন লাগলো নাচুন আমলকির এই ডালে ডালে, অংশগ্রহণে গানে মধুমিতা বসু ঠাকুর ও অরিন্দম বসু, আবৃত্তি ও পাঠে মিঠু ঘোষ, সনাতন চক্রবর্তী ও জাগরী মুখোপাধ্যায়। স্ক্রিপ্ট লিখেছেন মধুমিতা বসু ঠাকুর, ভাবনা ও পরিকল্পনায় মিঠু ঘোষ।